হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের বিটরুটের হালুয়া তৈরি করে দেখাবো। এই হালুয়া খুবই সহজ আর খুবই কম উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। যা যা লাগবে, আমি এখানে ছোট সাইজের 3টা বিটরুট নিয়ে খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে চিকন আর পাতলা করে কুচি করে নিয়েছি। 2টা এলাচ, 1 টুকরা দারচিনি, 1/4 কাপ পরিমাণ চিনি, 1/2 কাপ পরিমাণ লিকুইড দুধ, ঘি নিয়েছি 3 টেবিল চামচ, মাওয়া 1/4 কাপ আর নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস। এটা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। চলুন দেখিয়ে দিই কিভাবে তৈরি করতে হবে। একটা প্যান নিয়ে তার ভিতরে ঘি নিয়ে নিচ্ছি। এর মধ্যে এলাচ দিয়ে দিচ্ছি আর দারচিনির টুকরাটা। এলাচটা একটু ফাটিয়ে দিবেন। এবার কুচি করে রাখা বিটগুলি দিয়ে দিব। 4-5 মিনিটের মতো ভেজে নিব, একটু উল্টে পাল্টে। চার 5 মিনিট হলে লিকুইড দুধটা ঢেলে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে কিছুক্ষণ রান্না করতে হবে, যতক্ষণ না বিটটা সিদ্ধ হয়। বিট সিদ্ধ হয়ে গেছে। এর ভিতরে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ চিনি, চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। চিনি গলে যে পানিটা বের হয়েছে এটা শুকিয়ে যাওয়ার জন্য একটু অপেক্ষা করি। পানিটা একটু শুকিয়ে আসলে এর ভিতরে দিয়ে দিব মাওয়া অথবা খোয়া। আপনারা চাইলে এখানে পাউডার মিল্কও ব্যবহার করতে পারেন। মাওয়া দিয়ে একটু নেড়ে চেড়ে ড্রাই ফ্রুটসগুলি দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিব। আরো 2-3 মিনিট নেড়ে চেড়ে এবার সার্ভিং ডিশে তুলে নিব। তবে সার্ভিং ডিশে তুলে নেওয়ার আগে অবশ্যই আপনারা এই এলাচ আর দারচিনিগুলো ফেলে দিবেন, কারণ খাওয়ার সময় এই মশলা মুখে পড়লে খাওয়ার পুরো স্বাদটাই নষ্ট হয়ে যায়। হালুয়া তৈরি হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখলেন তো কত সহজে তৈরি করে নেওয়া যায় এই দারুণ স্বাদের মজাদার বিটরুটের হালুয়া।
আই হোপ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।